এই যে বাচ্চাটা দেখছেন, এটা সবে সদ্যজাত বাচ্চা। দেখুন, ও বৃষ্টিতে ভিজে জল খাচ্ছে। দেখুন, বৃষ্টি হয়ে গেছে খানিক পূর্বে। নিচে একটু জল পেয়েছে, ওরা কীরকম লাফিয়ে লাফিয়ে জলে গাছের ওপর থেকে ঝাঁপ দিচ্ছে। দেখুন, গাছে দেখলেন, গাছে উঠে জলে ঝাঁপ দিচ্ছে। পুরো কি আনন্দ করছে এই বৃষ্টিতে। বৃষ্টির জমা জল পেয়েছে, ব্যাস। দেখুন, দেখছেন কিভাবে ঝাঁপাচ্ছে। এই দেখুন, যেমন আমাদের মানুষ, দেখুন আমাদের বাচ্চাগুলো যেমন করে, সেম সেম গাছের উপর থেকে ঝাঁপ দিচ্ছে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ওই যে রাধাচূড়া, কৃষ্ণচূড়া গাছের বোটাগুলো সব পড়ে গেছে, ওইগুলোর বীজগুলো খাচ্ছে সব।